আজ আমি আপনার জন্য নিয়ে এসেছি সবথেকে পপুলার সবচেয়ে হেলদি অ্যান্ড টেস্টি মেওয়া পাক, যেটাকে অনেকে মেওয়া বরফিও বলে থাকে। জন্মাষ্টমীর সময় মন্দিরে এর স্পেশাল প্রসাদ বানানো হয়। মেওয়া পাক গোপালজির সবথেকে প্রিয় মিষ্টি। এটা বানানো ভীষণ সহজ, এর জন্য চাই সঠিক পরিমাপ। তাহলেই কিন্তু মেওয়া পাক একদম পারফেক্ট হবে, না শক্ত আর না নরম। নমস্কার দর্শক বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল সল্ট অ্যান্ড পেপার উইথ সুপ্রীতি। আশা করছি আপনারা সকলেই খুব ভালোই আছেন। আরেকটা দারুণ জিনিস, মেওয়া পাক বানিয়ে কিন্তু আপনি 1 মাস অনায়াসেই স্টোর করতে পারবেন। এই দারুণ স্বাদের মেওয়া পাক বানানোর জন্য প্রথমেই কড়াইতে দিচ্ছি 3 টেবিল স্পুন অনুযায়ী ঘি। কড়াইতে ঘিটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়াম রেখেছি। দেখুন 3 টেবিল স্পুন ঘি আমি কড়াইতে নিয়ে নিয়েছি। এবার এই ঘিটাকে গলিয়ে নিতে হবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঘিটাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। ঘি গরম হতেই সব থেকে প্রথমে এর মধ্যে দিচ্ছি 1/3 কাপ কাঠবাদাম বা আমন্ড। গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে রেখে এই আমন্ডটাকে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। দেখবেন যখন এই আমন্ড থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন বুঝবেন যে আমন্ডটা ভাজা হয়ে গেছে। এখন এই আমন্ড থেকে দারুণ সুন্দর একটা গন্ধ বের হতে শুরু করেছে, তার মানে এটা এখন ভাজা হয়ে গেছে। এটাকে ঘিয়ের থেকে এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কাজু। এখানে আমি কোনো ড্রাই ফ্রুটসকেই বেশিক্ষণ ধরে ভাজবো না, কারণ বেশিক্ষণ ধরে ড্রাই ফ্রুটস ভাজলে কিন্তু এর খাদ্যগুণ থাকে না। তাই এগুলোর থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত এগুলোকে হালকা একটু রোস্ট করে নিচ্ছি। কাজুর থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর কাজুটাও হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে আগের মতোই ঘি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ মাখানা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাখানা। মাখানা হলো পদ্ম ফুলের বীজ। এটাকে অনেকে ফক্সনাটও বলে থাকে। এই মাখানার কিন্তু অনেক ঔষধিক গুণ আছে, যা স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। শরীরের অতিরিক্ত ওজন কমাতে এর জুড়ি মেলা ভার। এর সাথে সাথে ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে মাখানা কিন্তু দারুণ কার্যকরী। দেখুন কথায় কথায় মাখানা হালকা রোস্ট হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটাকেও এবার কড়াই থেকে তুলে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। 2 টেবিল স্পুন কতিলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের মধ্যে কম বেশি সকলেই কতিলা কী জিনিস তা নিশ্চয়ই জানে। লোকোভিট গাছের রস থেকে এক ধরনের আঠা বের হয়, জলে ভেজালে এগুলো ফুলে যায়। শরীর ঠান্ডা রাখতে, নাক থেকে রক্তপাত বন্ধ করতে, কাশি, পেট খারাপ, আমাশার মতো বিভিন্ন রোগের আয়ুর্বেদিক চিকিৎসায় এটা ব্যবহার করা হয়। কথায় কথায় এটাও এখন ভাজা হয়ে গেছে। এটাকেও কড়াই থেকে এইভাবে তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ তরমুজের বীজ বা চার মগজ। মেওয়া পাক বানানোর জন্য আমি যে সমস্ত উপকরণ ব্যবহার করছি সেই সমস্ত উপকরণ কিন্তু আপনি খুব সহজেই যে কোনো গ্রোসারি স্টোর থেকে পেয়ে যেতে পারেন। খুব বেশিক্ষণ ধরে চার মগজগুলোকে আমি ভাজছি না। একটু চার মগজ ফাটার আওয়াজ হলেই বুঝতে হবে যে চার মগজগুলো ভাজা হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে রেখে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন অনুযায়ী পোস্ত। দিয়ে দিচ্ছি 1/3 কাপ কিশমিশ, মানে ওই 2 টেবিল স্পুন অনুযায়ী কিশমিশ এর মধ্যে দিচ্ছি। এখন সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে এগুলোকে একটু রোস্ট করে নিচ্ছি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে মেওয়া পাক খেতে দারুণ লাগে, তাই অল্প হলেও মেওয়া পাক বানানোর সময় নারকেল কোড়া একটু ব্যবহার করবেন। এবার দেখুন আবার আমি সব কিছুকে একবার মিশিয়ে নিয়ে আরও কয়েক সেকেন্ডের জন্য এটাকে রোস্ট করে নিচ্ছি। রোস্ট হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার মেওয়া পাক বানানোর নেক্সট পর্যায়ে চলে যাচ্ছি। দেখুন আগে যে ড্রাই ফ্রুটসগুলো রোস্ট করেছিলাম সেগুলো এখন ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। এই মিক্সার জারের মধ্যে সব থেকে প্রথমে এর মধ্যে দিচ্ছি মাখানা। মাখানা গ্রাইন্ড করছি, কিন্তু এই মাখানাটাকে সম্পূর্ণ মিহিভাবে গ্রাইন্ড করব না, একটু দানা দানা অবস্থায় এটাকে রেখে দেব। দেখুন ঠিক পারফেক্টভাবে গ্রাইন্ড হয়ে গেছে, যেমনটা আমি চেয়েছিলাম। একটু দানা দানা আছে, পুরো মিহিভাবে কিন্তু হয়ে যায়নি। এইভাবেই মাখানাটাকে গ্রাইন্ড করে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু অফই আছে। এই গ্রাইন্ড করা মাখানাটা এর ওপর দিয়ে দিচ্ছি। নেক্সট আমি গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি রোস্ট করে রাখা কাজুটা। কাজুটাকেও ঠিক মাখানার মতোই দানা দানা করে গ্রাইন্ড করে নেব, খুব মিহিভাবে গ্রাইন্ড করব না। দেখুন গ্রাইন্ড হয়ে গেছে, এটাকেও কড়াইয়ে দিয়ে দিচ্ছি।
এবার রোস্ট করে রাখা আমন্ডটাকেও গ্রাইন্ড করে নিচ্ছি। সব জিনিসগুলোকে আমি একসাথে গ্রাইন্ড করছি না, তার কারণ হলো সব জিনিস গ্রাইন্ড করতে তার নির্দিষ্ট একটা আলাদা সময় লাগে। যেমন কাঠবাদামটা একটু শক্ত আর কাজুটা একটু নরম, তাই আলাদা আলাদা টাইম লাগছে। সেই জন্য সব কিছুকে আমি আলাদা আলাদাভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। এবার এই কতিলাটাকেও গ্রাইন্ড করে নিয়েছি। পাক বানানোর জন্য যে সমস্ত উপকরণ গ্রাইন্ড করা ছিল সেগুলো আমি গ্রাইন্ড করে কড়াইতে নিয়ে নিয়েছি। এখন সব কিছুকে একবার মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু অফ আছে। মেওয়া পাকের মধ্যে সুন্দর একটা ফ্লেভার দেওয়ার জন্য এর মধ্যে আমি অ্যাড করছি হাফ টিস্পুন অনুযায়ী এলাচের গুঁড়ো। মিষ্টির মধ্যে অল্প একটু এলাচ দিলে অবশ্যই মিষ্টির ফ্লেভার কিন্তু দারুণ হয়, তবে সব মিষ্টির মধ্যে এলাচ ব্যবহার করা হয় না। দেখুন সব কিছুকে এখন ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন এই অবস্থায় এভাবেই রেখে দিচ্ছি। এবার এই পাগের জন্য চিনি শিরা বানাতে হবে। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। যেহেতু এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি নিয়েছি, তার জন্য আমি 1 থেকে 1.5 কাপ পরিমাণ জল ব্যবহার করছি। আগেই বলেছি রেসিপিটা আসলে ভীষণ সহজ আর খেতে দারুণ সুস্বাদু। সুস্বাদু হবে নাই বা কেন, গোপালজির সবথেকে প্রিয় মিষ্টি বলে কথা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা গলতে গলতে এখানে একটা ছোট্ট কাজ সেরে নিচ্ছি। দেখুন এইরকম একটা 12 উঁচুওয়ালা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে একটু ঘি দিয়ে ভালোভাবে চারদিকটা ব্রাশ করে নিচ্ছি, যাতে পরে পাকটা কেটে তোলার সময় কোনো অসুবিধে না হয়। দেখুন এদিকে চিনিটা ভালো মতো গলে গিয়েছে আর চিনির মধ্যে কিন্তু ভালো সুন্দর একটা পাক ধরেছে। এখানে পারফেক্ট মেওয়া পাক বানানোর জন্য কিন্তু একতারওয়ালা চিনির শিরার প্রয়োজন। দেখুন চিনির শিরাটা এইভাবে চেক করে নিতে হবে। 2 আঙুলের মধ্যে হালকা একটু চাপ দিতেই কিন্তু সুতোর মতো কাটছে, আর সেই সুতোটা দেখুন একটা তার। পারফেক্ট মেওয়া পাক বানানোর জন্য অবশ্যই একতারওয়ালা চিনির শিরা প্রয়োজন। যদি 2 তার হয়ে যায় তাহলে কিন্তু পাক অনেকটাই শক্ত হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করছি আর ফ্লেমটাকে সম্পূর্ণ লোতে করছি। এবার যে চিনির শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চিনির শিরাটা অল্প অল্প করে এই মিশ্রণের মধ্যে দিয়ে সব কিছুকে একসাথে মেখে নিচ্ছি। একসাথে পুরো শিরাটা ব্যবহার করব না, অল্প অল্প করে শিরা দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন রেখে চিনির শিরাটা এইভাবে মেশাতে যদি কারোর অসুবিধা হয় তাহলে গ্যাসের ফ্লেমটা অফ করেও কিন্তু গরম চিনির শিরা দিয়ে এটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর আবার গ্যাসের ফ্লেমটা অন করে 2 থেকে 3 মিনিট ধরে এটাকে মিশিয়ে যেতে হবে, যাতে পাকটা একদম কড়াইয়ের থেকে এইভাবে ছেড়ে চলে আসে। বুঝতে পারছেন, এইভাবে ছেড়ে চলে আসে মানে চটচটে যে ভাবটা থাকবে সেটা কিন্তু প্রায় পুরোটাই চলে যাবে, মানে এই মিশ্রণটা আর কড়াইতে চিপকে থাকবে না। দেখুন এই কনসিস্টেন্সি কিন্তু একদম পারফেক্ট পাকটা জমানোর জন্য। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন আমি আগে যে থালার ওপর ঘি ব্রাশ করেছিলাম সেই থালার ওপর আস্তে আস্তে এই পাকটাকে দিয়ে দিচ্ছি। থালার মধ্যে পাকটা নিয়ে নিয়েছি। এবার স্প্যাচুলার সাহায্যে হালকা হালকা হাত দিয়ে এভাবে বসিয়ে নিচ্ছি, মানে চারদিকটা থালার চারিদিকটা এইভাবে স্প্রেড করে নিচ্ছি। দেখুন ভালো মতো পাকটা চারদিকে সেট করে নিয়েছি। এবার ফিনিশিং টাচ হিসেবে গার্নিশ করার জন্য এর ওপর দিয়ে দিচ্ছি কিছু পেস্তা কুচি আর দিচ্ছি কিছু আমন্ড, যেটাকে আমি স্লাইড করে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। পেস্তা আর আমন্ড দিয়ে গার্নিশ করাটা সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে হলে ইউজ করবেন আর ইচ্ছে না হলে ইউজ করার কোনো প্রয়োজন নেই। এবার এই মেওয়া পাকটাকে 7 থেকে 8 মিনিট এভাবেই রেখে দিচ্ছি যাতে পাকটা ভালোভাবে সেট হয়ে যায়। দেখুন পাকটা এখন সুন্দরভাবে সেট হয়ে গেছে। ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকা চৌকা করে পাকটাকে কাটছি, আপনার ইচ্ছে হলে বরফি শেপেও কিন্তু পাকটা কেটে নিতে পারেন। দেখতেই পেলেন নিশ্চয়ই কত সহজে কত কম সময়ের মধ্যে আমি বানিয়ে নিয়েছি গোপালজির সবথেকে প্রিয় মিষ্টি মেওয়া পাক। দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, খুব শক্ত হয়ে যায়নি আর খুব নরমও নয়, একদম পারফেক্ট। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।